তবুও সুন্দর, ঠিক যেন কস্তুরী মেঘের সুগন্ধির মতো, যার সৌরভ ছড়িয়ে পড়ে বহুদূর। তবু ছুতে পারি না, শুধু অনুভব করতে পারি হৃদয়ের গভীরে তোমার হাসি স্নিগ্ধ মিষ্ট মেসোপটেমিয়ার সাহিত্য, কিংবা কিংবদন্তি সভ্যতার মতো, যেখানে প্রেম প্রথমবার শব্দ পেয়েছিল, যেখানে অনুভূতি নিঃশব্দ প্রতিচ্ছবি আঁকা হয়েছিল। পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গে উঠে যদি চিৎকার করে বলি ভালোবাসি ভালোবাসি, হয়তো সেই প্রতিধ্বনির ছোঁয়ায় তোমার হৃদয় কোনো প্রণয়ের অনুকম্পন কম্পিত হবে, নাকি সে প্রতিধ্বনি হারিয়ে যাবে ইন্দাস সভ্যতার বিস্মিত নগরীর মতো, যেখানে ভালোবাসার ভাষা লিপিবদ্ধ ছিল, তবু যার পাঠোদ্ধার আজও অসম্পূর্ণ। তবুও সুন্দর তুমি, ঠিক যেন যৌবনা রম্ভে ঈশ্বর প্রদত্ত এক দেবী, যার কণ্ঠস্বরের সামনে কবিতারাও ফিকে হয়ে যায়, যেমন লোইল সভ্যতার পাশে হার মানে সময়ের সব সৃষ্টি, সব ইতিহাস। তোমার কাজল আঁকা চোখে খুঁজে পাই গ্রিসের অ্যাথেনার জ্ঞান, রোমের ভেনাসের সৌন্দর্য, মায়া সভ্যতার জ্যোতিবিদ্যার মতো এক মায়াবী আকর্ষণ। তবে কি এটা প্রেম, নাকি নিছক মোহ, যার অর্থ বুঝতে আমি ব্যর্থ, যেমন ব্যর্থ সময় তোমার সৌন্দর্যের পরিমাপ করতে। আর সেইখানে আমি এক মূর্খ মানুষ, কবিতার কদর বুঝি না গো, বুঝি শুধু তোমাকে হে প্রিয়তমা, শুধু তোমাকে, তোমার কণ্ঠস্বর, তোমার অস্তিত্ব।